হ্যালো ফ্রেন্ডস, স্বপ্নাস খানাপিনার নতুন একটি রেসিপিতে সবাইকে স্বাগতম। আজকে আমি পাস্তা সালাদ তৈরি করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক পাস্তা সালাদ তৈরি করার রেসিপি। পাস্তা সালাদ তৈরি করার জন্য প্রথমে একটি প্যানে পরিমাণ মতো জল ফুটিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রাখার পর জলটা ফুটে উঠেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পাস্তা, এক চা চামচ লবণ ও 1 টেবিল চামচ তেল দিয়ে পাস্তাটাকে সিদ্ধ করে নিচ্ছি। পাস্তাগুলো সিদ্ধ হওয়ার পর যাতে স্টিকি হয়ে না যায় এর জন্য এখানে আমি 1 টেবিল চামচ তেল দিয়েছি। এই সালাডটি তৈরি করতে আপনারা যে কোনো ধরনের পাস্তা বা ম্যাকারনিও ব্যবহার করতে পারেন। দশ মিনিট পর পাস্তাগুলো আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এগুলোকে আমি জল থেকে তুলে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিব। এবার সালাডটি তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছি আধা কাপ রেড ক্যাবেজ, আধা কাপ বাঁধাকপি, 1 কাপ শসা কুচি, আধা কাপ গাজর কুচি, আধা কাপ স্প্রিং অনিয়ন, আধা কাপ লাল সবুজ রঙের ক্যাপসিকাম, বিচি ছাড়িয়ে নেওয়া আধা কাপ টমেটো, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 2 টেবিল চামচ লেটুস পাতা কুচি ও 2টি কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ, আধা চা চামচ গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ বিট লবণ, 3 টেবিল চামচ লেবুর রস, 2 টেবিল চামচ টমেটো সস, 1 কাপ মেয়োনিজ ও 2 টেবিল চামচ ধনেপাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এবার লেটুস পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিলেই তৈরি হয়ে যাবে পাস্তা সালাদ। আজকের এই পাস্তা সালাদের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না।